Assalamu alaikum everyone, this is me Shakir and once again welcome back to my YouTube channel. লাস্ট কয়েকদিন ধরে আমি বাইকের একটা নতুন ধরনের ইঞ্জিন প্রবলেমে ভুগতেছি। সেটা হচ্ছে আপনার 5th গিয়ারে বা 4th গিয়ারে 45-50 এই রেঞ্জে কনস্ট্যান্ট রাইড করলে ইঞ্জিন থেকে একটা অ্যাডিশনাল নয়েজ আসতেছে। অনেকটা আগের দিনে যখন স্পার্কিং প্লাগে সমস্যা হতো, স্পার্কিং প্লাগে ময়লা জমতো, তখন স্পার্কিং প্লাগের ক্যাপটা খুলে ডিরেক্টলি কানেক্ট করে দেওয়া হতো। ডিরেক্ট কানেক্ট করার ফলে স্পার্কিংয়ের যে আওয়াজটা বের হতো অনেকটা ওই ধরনের একটা আওয়াজ। এর পাশাপাশি থ্রোটল রেসপন্সে একটু লেজিনেস আসছে অ্যান্ড অফকোর্স ফুয়েল কনজামশনটা আগের থেকে বৃদ্ধি পাইছে। সো আই ডিসাইডেড টু অ্যাডজাস্ট দ্য টেপিট। হোপফুলি টেপিট অ্যাডজাস্ট করলেই প্রবলেমটা সলভ হয়ে যাবে। এর আগে আমার বাইকে টেপিট অ্যাডজাস্ট করেছিলাম লাস্ট 8000 কিলোমিটার বা অ্যারাউন্ড 8000 কিলোমিটার এরকম একটা সময়। এখন বাইকটা রানিং অলমোস্ট 28000 প্লাস, সো 20,000 অলমোস্ট রাইড করে ফেলছি আফটার অ্যাডজাস্টিং দ্য টেপিট অ্যান্ড দিস ইজ কোয়াইট নর্মাল। এই ধরনের প্রবলেম আসে। তো এই ভিডিওটাতে বেসিক্যালি ট্যাপিট অ্যাডজাস্টের পুরো প্রক্রিয়াটা দেখাবো অ্যান্ড এর পাশাপাশি ট্যাপিট অ্যাডজাস্ট করার ফলে কী ধরনের বেনিফিট আপনি পেতে পারেন সে বিষয়গুলো নিয়ে ইন ডিটেলসে কথা বলবো। আর ট্যাপিট অ্যাডজাস্ট করানোর জন্য আমি যাচ্ছি যশোরের বিখ্যাত আরএন রোড। আরএন রোডটা হচ্ছে খুলনা ডিভিশনের দ্য বেস্ট বাইক ডক্টর এখানে বসেন। বাইকের এহেনও কোনো প্রবলেম নাই যেটা সমাধান আরএন রোডে হয় না। দিস ইজ আ প্রাউড থিং ফর অল দ্য পিপল যারা খুলনার বাইকিং কমিউনিটির কাছে এটা একটা বড় জায়গা প্রাউডের। অ্যান্ড আরএন রোড বিখ্যাত আরও একটা জিনিসের জন্য, এখানে ভালো বাইক মডিফিকেশান অ্যান্ড বাইকের অল ধরনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল। হ্যাঁ মামা দিয়ে দিছো, দেখছি হাত মারছো অ্যান্ড পাশাপাশি ইন্ডিকেটর মারছো, থ্যাংক ইউ, ভাল লাগছে। নর্মালি তারা তো শুধু হাত মেরেই ঘুরে যায়, ইন্ডিকেটর মারলে দেখলেও ভাল লাগে। গ্যারেজে পৌঁছানোর পরপরই বাইকের কিটগুলো খুলে ফেলা হয় অ্যান্ড দেন ইঞ্জিনের আপার সেগমেন্টের কাভারটা খুলে ফেলায়। কাভার খোলার পর ভিতরে যে ট্যাপেটগুলো থাকে এই ট্যাপেটের গ্যাপগুলা ফিলার গেজ দিয়ে মেপে নেওয়া হয় এবং প্রত্যেকটা যে ডিফারেন্সটা থাকে, যে গ্যাপটা থাকে, এই গ্যাপ একটা আরেকটার সঙ্গে কম্বিনেশন করার জন্য এই ফিলার গেজটা ব্যবহার করে, যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আশেপাশে প্রচণ্ড শব্দ থাকার কারণে ওইখানে আসলে খুব বেশি কথা বলাটা সম্ভব হয়নি, কারণ নয়েজের কারণে কথা ভালোভাবে শোনা যাবে না। তো আপনারা যারা ট্যাপেট অ্যাডজাস্ট করার কথা চিন্তা করতেছেন বা এটা আপনাদের যাদের প্রয়োজন, অবশ্যই কনফার্ম হবেন যেন যে মিস্ত্রি দিয়ে করাবেন, যে মেকার দিয়ে করাবেন, সে অবশ্যই ফিলার গেজ ব্যবহার করে, তাহলে এক্স্যাক্ট যে গ্যাপটা থাকার কথা সেটা মেনটেন করে দিতে পারবে এবং সেটা মেনটেন হলেই শুধুমাত্র এই সমস্যার সমাধান হবে। টেপিটটা অ্যাডজাস্টমেন্ট ডান। এখন আসেন যে টেপিট অ্যাডজাস্ট করলে আসলে কী বেনিফিট পাওয়া যায় বা ট্যাপিট অ্যাডজাস্টারটা কেন জরুরি। নাম্বার 1, ট্যাপিট যদি অ্যাডজাস্টেড না থাকে ইঞ্জিন থেকে এক্সট্রা একটা নয়েজ আসে যেটা আপনার শুনতেও বিরক্ত লাগবে অ্যান্ড দেন ডেফিনেটলি ইটস নট গুড ফর এ বাইক। নাম্বার 2, ট্যাপিট অ্যাডজাস্টেড না থাকলে ইঞ্জিনের এক্স্যাক্ট যে পাওয়ার আউটপুট, ইঞ্জিন সেই পাওয়ার আউটপুটটা দিতে পারে না, যার ফলে থ্রোটলের রেসপন্সটা কমে আসে। নাম্বার 3, ফুয়েলের কনজামশন, যেহেতু ইঞ্জিনে যে পরিমাণ ফুয়েলটা বার্ন করতেছে সেই এক্স্যাক্ট রেসপন্সটা, এক্স্যাক্ট পাওয়ার আউটপুটটা আপনারা দিতে পারতেছে না, তখন আমরা আসলে নির্দিষ্ট পরিমাণ স্পিড গেইন করার জন্য এক্সট্রা থ্রোটল পুল করে থাকি। আর এক্সট্রা থ্রোটল পুল করার ফলে ইঞ্জিনটা ওভারহিটেড হয়। দ্যাট ইজ অলসো আ ভেরি ব্যাড থিং ফর আ ইঞ্জিন। সো আফটার অ্যাডজাস্টিং থ্রোটল, আমার ফার্স্ট যে জিনিসটা খুব বেশি ভালো লাগতেছে, এখন থ্রোটল যে পরিমাণ দিচ্ছি ওই পরিমাণই রেসপন্সটা পাচ্ছি। আগে মনে হচ্ছিল যেন ইটস লাইক থ্রোটলের কেবল লুজ হয়ে গেছে, আরও বেশি পুল করতে হবে, তাইলে হয়তো আমি আমার এক্স্যাক্ট পাওয়ার আউটপুটটা বের করে আনতে পারবো। এখন ওই প্রবলেমটা হচ্ছে না। এখন মনে হচ্ছে যে পরিমাণ পাওয়ার আউটপুট আমার দরকার সেইটার সঙ্গে থ্রোটলটা ওয়েল ব্যালেন্সড। অ্যান্ড নাম্বার 2 হচ্ছে ইঞ্জিনের ভাইব্রেশন ইস্যুটা। ইঞ্জিন এমন একটা ফ্যাক্টর যেখানে প্রত্যেকটা জিনিস যদি ওয়েল টিউনড এবং একটা আরেকটার সাথে কম্বিনেশান ঠিক না থাকে তখন ডেফিনেটলি এটা আপনার সাথে ভালো বিহেভ করবে না।
লাস্ট কিছুদিন থেকেই আমার মনে হচ্ছিল যেন এক্সট্রা ফুয়েল কনজিউম হচ্ছে। আমি নর্মালি যে অ্যারাউন্ড 50 মাইলেজ পাই, সেই অ্যারাউন্ড 50 মাইলেজটা আমি বের করে আনতে পারতেছি না, রাদার এটা 30-35 বা উইদিন 40-র ভিতরেই শেষ হয়ে যাচ্ছে, যেটা অবভিয়াসলি টাকা পয়সার একটা ব্যাপার থাকে, সেই জায়গাটা থেকে খারাপ লাগতেছিল। বাংলাদেশে ব্যবহৃত বাইকগুলোতে নর্মালি 2টা ট্যাপিট ব্যবহার করা হয়, এবং এই 2টা ট্যাপিটের একটা হচ্ছে ইনটেক হিসেবে কাজ করে, অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে এক্সজস্ট হিসেবে কাজ করে। সো আপনার ইনটেকটা যদি লুজ হয়ে যায় সেক্ষেত্রে ফুয়েল কনজাম্পশন খুব বেশি বৃদ্ধি পাবে। সেকেন্ড, যদি এক্সজস্টটা লুজ হয়ে যায় সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ব্যাড নয়েজ করতে থাকবে ইঞ্জিন, অ্যাজ ওয়েল অ্যাজ ইঞ্জিনের ভাইব্রেশনটা আগের থেকে অনেক বেশি বাড়বে। অ্যান্ড এটা অ্যাডজাস্ট করার পরে ইঞ্জিনের ভাইব্রেশন 0-তে নেমে আসে অলমোস্ট, এক্সেপ্ট যতটুকু হওয়ার কথা এই জায়গা থেকে 0-তে নেমে আসে। এখন আমি সেম রেঞ্জে রাইড করতেছি 50-তে, এই 50-তেই আমি নয়েজটা পাচ্ছিলাম, অ্যান্ড ইটস আ ওয়েল টিউনড নয়েজ আসতেছে ইঞ্জিন থেকে। এক্সজস্ট নোটটা ওয়েল টিউনড হয়েছে, দ্যাট ইজ ভেরি মাচ ইমপ্রেসিভ। আর কাজটা আমি করাইছি মিঠু ভাইয়ের দোকান থেকে। মিঠু ভাই হচ্ছে ওয়ান অফ দ্য ফাইনেস্ট বাইক ডক্টর ইন RN রোড। আর যদি কারোর এই ধরনের প্রবলেম ফেস করে থাকেন, স্পেশালি যশোর খুলনায় অবস্থানরত কেউ যদি এই ধরনের ফেস করে থাকেন, আসতে পারেন। মিঠু ভাইয়ের নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দিব, চাইলে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। অ্যান্ড হি ইজ আ ভেরি মাচ লাভিং গাই, খুব কনভারসেশনাল, কথাবার্তা বলে, ভালো লাগে। সো দ্যাট ইজ দ্য এন্ড অফ টুডেস ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, অ্যান্ড সেম ভিডিওটা ফেসবুকে দেখতে চাইলে ফেসবুকের পেজ ফলো করতে পারেন, লিঙ্ক ইন দ্য ডেসক্রিপশন বক্স। টিল দেন সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে বা নতুন কোনো জায়গা নিয়ে। কিরে বাবা, বিদেশি জিনিস হয়ে দেশি জিনিসের উপর আক্রমণ করতেছিস?